ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক নিউ ফিশিং ভিডিও। আজকে মাছ ধরার নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। দেখেন শোল মাছ কয়টা একসাথে ধরে। আপনারা যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন এটার মধ্যে শুধু মাছ আর মাছ, এত পরিমাণে মাছ যে বলার বাইরে। একটু দেখানোর চেষ্টা করতেছি কি পরিমাণ মাছ। দেখতে থাকুন ভিডিওটি, খুবই সুন্দর ভিডিও, শেষ অবধি দেখবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আপনারা এখন যে মাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে দেশি মাগুর। আগুর তুমি আস্তে আপ দিও, পরে কিন্তু কাদা খায় তুমি অসল হয়ে যাবে। এই যে একটা শিং, এই যে উপর করে দিচ্ছে, এর ভিতরে একটা বড় মাগুর ঢুকছে। শিং, বড় শিং, শিং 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 প্লিজ ফলো, সাবস্ক্রাইব অ্যান্ড লাইক মি। এডি কুড়ুক নে হাউ যে গাতা রইছে না রইছে বাড়ির মধ্যে করে মাছ আছে লইলে করে মালা